দেখেন কি চলতেছে ভাই। ভাই হাঙর মাছ এটা পদ্ধতি তো দেওয়া শেষ, ঠিক আছে? দেখেন দারুন দারুন, এই যে চমৎকার ছুমান্তর ছু ছু এই দেখেন 304 এসএসএল লাইফে কখনো এটা জম টম মরিচা খাওয়ার কোনো চান্স নাই ভাইয়া। কর্নারের যে কাজগুলো আছে সেগুলো আপনি খুব সহজে করে ফেলতে পারবেন। মিয়াকো, হ্যাঁ মিয়াকো সবার পপুলার ব্র্যান্ড। এটা হলো 25 লিটার, আপনার 1600 ওয়াট, অফিসের ছোট ছোট কাজ করার জন্য এটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে খুব চমৎকার কিন্তু কিছু আইটেম। আমরা ভ্যাকিউম ক্লিনার কিন্তু অনেকদিন যাবত আপনার কাছে শুনছিলাম যে আপনাদের ভিডিও লাগবে, ভালো প্রাইজিংয়ে কোথায় পাবেন। আজকে কিন্তু মার্কেটে যতগুলো ভ্যাকিউম ক্লিনার অ্যাভেলেবেল পাওয়া যায় সবগুলো নিয়ে আমরা হাজির হয়েছি নিউ আজমির এন্টারপ্রাইজের তরফ থেকে। আমাদের সাথে বেলাল ভাই আছে। বেলাল ভাই কই আপনি তো প্রথমে ভুল করে লেছেন ভাই, লেখা মন খারাপ হয়ে ভাই। কি হয়েছে? কি ভুল করছি আমি? আর ভাই ভুল কেন? আপনি এটা ভ্যাকুয়াম ক্লিনার কেন বললেন? তাহলে কি কমো ভাই? এটা নীলতিমি বলতে হবে। নীলতিমি? হ্যাঁ নীলতিমি। আপনি কি তাহলে কি নিউ আজমির? আমি কি সমুদ্রে আছি? হ্যাঁ ভাই সমুদ্রেই আছেন। নিউ আজমির বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর হয়ে গেছে। ওকে। কারণ এটা নীলতিমির দেওয়ার কারণ আছে ভাই। কি কারণ ভাই? ভাই নীলতিমি আমরা দেখছি টিভিতে, দেখছি ভাই, বাস্তবে তা দেখেন যখন হা করে একসাথে ভাই কয়েকশো টন মাছ ওই হাড় ভিতরে চিৎ করে খায় ভিতরে ঢুকে গেলে এক পেটের মধ্যে সবকিছু শেষ করে ভাই। একবার নগদে সাবান, সব সাবান। এবং সামনে আসতেছে ভাই শীত। শীত অলরেডি আমরা শীতে পড়ে গেছি গা। তো শীতে পড়ে গেছে ভাই। এখন বুয়া কলম অনেক কষ্টকর পাওয়া, যাও পাই তাদেরকে একটু সেফলি রাখতে হবে। আচ্ছা আচ্ছা। তো বুয়া রেখে আপনারা যদি বুয়ার এই জিনিসটা দেন, বুয়া আপনার বাসাতে কোনোদিন যাবেই না। কি জীবনে যাবে না? জীবনও যাবে না ভাই। টেনশন ছাড়া বেতন কম দিলেও যাবে না। বেতন কম দিলেও যাবে না। কারণ কি যে ভাই ওনার তো আর ওই যে ফ্লোর আমরা 700 স্কয়ার ফিট 1200 স্কয়ার ফিট থাকতেছি, তো থাকার ভিতরে যে ফ্লোরটা ভাই পরিষ্কার করতে করতে বুয়াদের মাঝে আসে যায় নষ্ট হয়ে। একদিন মুছা দ্বিতীয় দিন আসে না ডিউটিতে। তো তাদের সেভ করার জন্য এবং আমাদের বাসা পরিষ্কার রাখার জন্য এটা অবশ্যই দরকার। ওকে, তো আমরা আজকে ভাইয়ের কথা অনুযায়ী নীলতিমি, আমার কথা অনুযায়ী ভ্যাকিউম ক্লিনার, যেটাই বলি না কেন ঘর পরিষ্কারের কাজে যেটা লাগে সেটা দেখাবো। ওকে, সর্বপ্রথম আপনার দোকানের লোকেশনটা বলে দিই। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেট 3 নাম্বার গেটে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা নাকি কাঁচা সরাসরি আসতে চাচ্ছেন তারা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস গেট 16 নাম্বার গলি 369 নাম্বার সবটাই হলো নিউ আজমির এন্টারপ্রাইজ। ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন দেখানো ভাই? আজকে কোনটা দিয়ে যে শুরু করব সেটাই আমি মাথায় পাচ্ছি না, কারণ যে কটা রাখছি সব কটাই ব্র্যান্ডের। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্যানাসোনিক, স্যামসাং, হিটাচি, মিয়াকো। ওকে, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট अवेलेबल আছে। কোনোটা থেকে কোনোটা ফেলে দেওয়ার না, তারপরেও একটা দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিই সবগুলো একই সিস্টেম, ঠিক আছে? আচ্ছা। এটা প্যানাসোনিকের দুইটা সাইজ, একটা হলো আপনার 2200 ওয়াটের 21 লিটার, আর একটা হলো 1500 ওয়াটের 15 লিটার। এটা 1500 ওয়াটের, এটা 1500 ওয়াটের 15 লিটার। ওকে, আর এটা দিয়ে আমি বুঝা দেই 2200 ওয়াট আমার কাছে আছে প্যানাসোনিক 2200 ওয়াটের, স্যামসাং এর আছে আপনার 1800 ওয়াটের 21 লিটার, আর হিটাচি আছে জাপানিজ, এটা হলো আপনার 21 লিটার 2300 ওয়াট। প্যানাসোনিক এর আছে 15 লিটার 1500 ওয়াট। মিয়াকো আছে 25 লিটার 1600 ওয়াট। ওকে, আর মিয়াকো আছে ছোট গাড়ি মডেল, আর আরেকটা আছে হ্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার। ওকে, একদম পোর্টেবল। এগুলি সব একই কাজ, জাস্ট আমি দেখাই দেবো ভাই। এটা হলো আপনার ফ্লোর করার জন্য, ঠিক আছে? আমরা ফ্লোর পরিষ্কার করার জন্য। তারপর আসেন আপনি সিঙ্কিং যখনই করবেন তখন এই যে উপরে যে সিঙ্কটা এটা করতে হবে, মাকড়সার জাল যে এই দেখেন ভাই, আমি দেখাই। এখানে ময়লা দেখছেন? এই দেখেন ময়লা পরিষ্কার করার মতো সিস্টেম আমি নিয়ে আসবো। ওকে, আপনি ধরবেন, ময়লা শেষ, ঠিক আছে? দেখেন দারুন। এই যে চমৎকার দেখেন, ময়লা শেষ ভাই। এখানে বহুত ময়লা আছে। হ্যাঁ, এটাও দেখাবো ভাই। আচ্ছা, নীলতিমি কেন বলা হয়েছে? আচ্ছা ভাই, নীলতিমির কাজটা কি দেখেন? শুষে খেয়ে ফেলবে নাকি? দেখেন। আচ্ছা, এই সর্বনাশ, দেখেন কি চলতেছে ভাই। ভাই হাঙর মাছ এটা পদ্ধতি তো দেওয়া শেষ, এখন নীলতিমি। ওকে, দেখছেন? ওয়াও, জোস। পরিষ্কার, শব্দ পরিষ্কার হয়ে গেল। মানে ঘন্টার কাজ সেকেন্ডে হবে। আচ্ছা, ঘন্টার কাজ সেকেন্ডে, এবং চাইলে আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন। ওকে, আমরা আপনি যদি চান এটা খুলে আপনি দেখছেন, কাপড় চোপড়ে ময়লা থাকলে এটা পরিষ্কার করা যাবে। আয়রন হয়ে গেছে, আয়রন। আচ্ছা, এত সুন্দর। তো এটা হলো আপনি মুভ করতে পারবেন। এবং এই ময়লাগুলি কোথায় গেল ভাই?
সেটাও তো দেখার বিষয়, তাই না? স্টোরেজটা আমরা একটু দেখেন। হ্যাঁ, এটা গাড়ি মডেল। আচ্ছা আচ্ছা, আপনি চাইলে গাড়িতে চাকা সিস্টেমেও করতে পারবেন। এই যে ওকে, নিয়ে এক সাইডে নিতে পারবেন। এটা তারটা খুব বিশাল বড়, আমি ওই মাথার থেকে নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি, তারপর কিছু রয়ে গেছে। ওকে, এটা আপনি চাইলে এভাবে মুভ করতে পারবেন। ওকে, এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন। আর যারা কমার্শিয়াল ইউজ করতে চান তারাও কিন্তু এটা নিতে পারবেন। এই দেখেন ময়লাটা কোথায় গেল? এখানে তো নাই ভাই, এখানে তো নাই, জাদুর মতো আবার এসে পড়বে, ছু মান্তার ছু ছু। দেখেন কি হয়ে সব গেল? ময়লা কিন্তু এটার ভেতরে স্টোরেজ। এখন আপনি নিজে বলেন যে ভাই এটা নীল তিমি দেওয়াটা কি পদার্থটা? না না না, আমার যা ভুল ছিল হয়েছে? সব একবারে গিলে খাইছে একদম, সব ঠিক শেষ। আছে। আচ্ছা, এবার ভেতরে দেখি স্টিলের, হ্যাঁ ফুল স্টিল 304 এসএসএল। লাইফে কখনো এটা জম টম মরিচা খাওয়ার কোনো চান্স নাই ভাইয়া। এবং এটা ছোট্ট আপনার সোফার চিপা, তারপরে আরো আদার যে চিপাগুনি আছে, আপনার জানালার চিপা, সেগুলি করার জন্য আপনার দেওয়া আছে কিছু এখানে কিন্তু দেওয়া আছে অ্যাকসেসরিজ, যেটা দিয়ে কম্পিউটারে চিপা, কর্নারের যে কাজগুলো আছে সেগুলো আপনি খুব সহজে করে ফেলতে পারবেন। মানে এখন আপনার কিবোর্ড পরিষ্কার করার জন্য আর ব্রাশ লাগবে না, এটা হলেই যে এটা যদি আপনার বাসায় থাকে তাহলে চলে যাবে, আপনার সবকিছু হয়ে যাবে। ওকে, তো ভাই আমরা কাজ তো জেনে নিলাম, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা ভাই বলুন ভাই? আগে ডিটেইলসটা বলি, এটা কি কোন দেশের সেগুলি একটু বলে দেই। ওকে, স্যামসাং, হিটাচি, প্যানাসোনিক, মিয়াকো সব কিন্তু আজকে একই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভাই জাস্ট একটু ওয়েট করে, আমি বলবো যে সবাই সবকিছু দেখাইছে, কিন্তু এত ব্র্যান্ড কেউ দেখাইতে পারে নাই। না, একসাথে এক জায়গায় এত ব্র্যান্ড এতগুলো দেখি কেউ দেখাইতে পারে নাই। আমার আর আজমির মানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে, আজমির মানে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসতে হবে। এটা হলো প্যানাসোনিকের, এটা হলো 2200 ওয়াট 21 লিটার। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান ভাইয়া, মালয়েশিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ মালয়েশিয়া। ওকে, এটা পড়বে হলো আপনার 18,500 টাকা। 18,500 টাকা। এটা ছোট যেটা যে আপনার 15 লিটার 1500 ওয়াট, এটা দাম পড়বে হলো আপনার 14,500 টাকা। 14,500 টাকা, জাস্ট সাইজ ছোট। আচ্ছা আচ্ছা। এই যে স্যামসাংটা হলো 21 লিটার, এটা 1800 ওয়াট, এটা পড়বে 14,500 টাকা। 14,500 টাকা। প্রাইসগুলো ফিক্সড, একদম ফিক্সড, একেবারে ফিক্সড। আচ্ছা, কারণ আমি প্রত্যেকটা শোরুম থেকে আমি বলতে পারি আমি 2 থেকে 3,000 টাকা কম রাখতেছি। ওকে, আর এটা হলো হিটাচি কোম্পানির, এটা মেড ইন জাপান লেখাই আছে ভাই। আচ্ছা, এটা জাপানিজ প্রোডাক্ট কলম খুব কম পাওয়া যায়। এটা মেড ইন জাপান, মেড ইন জাপান। ওকে, এটা হিটাচি কোম্পানি, যারা নাকি ব্র্যান্ড সম্বন্ধে জানে তারাই বলবে হ্যাঁ ঠিক আছে। ওকে, এটা পড়বে হলো আপনার 25,500 টাকা। 25,500 টাকা। এটা 21 লিটার 2300 ওয়াট। 2300 ওয়াট, ওকে। এরপরে আসেন আপনি মিয়াকো। হ্যাঁ, মিয়াকো সবার পপুলার ব্র্যান্ড। এটা হলো 25 লিটার আপনার 1600 ওয়াট। 1600 ওয়াট, হ্যাঁ, এটা ওয়াট পড়বে, এটা দাম পড়বে হলো আপনার 8,000 টাকা। 8,000 টাকা ভাই, সব আরো কম আছে ভাই। আচ্ছা আচ্ছা, আপনি শুনলে তো অবাক হয়ে যাবেন, ভ্যাকুয়াম ক্লিনার এত কম কিভাবে? সরি, নীল তিমি। ওকে, তারপরে এটা আছে গাড়ি মডেল, ছোট ফ্যামিলিদের জন্য, যাদের ছোট রুম তাদের জন্য এটা নিতে পারেন। এটা পড়বে 6,000 টাকা। 6,000 টাকা, 6,000 টাকা। আর হ্যান্ডি যেটা ভাই গাড়িতে রাখে, কিংবা যারা সোফা টোফা কিংবা চিপা, কম্পিউটারে চিপা, ইটি অফিসে ছোট ছোট কাজ করার জন্য এটা নিতে পারবেন। এটা পড়বে আপনার 2850 টাকা। 2850 টাকা, সবচেয়ে লোয়েস্ট। ও মাই গড, এটা নিতে গেলে 3200-3500 টাকা পড়বে, কিন্তু আমি কলম ভাই 2850 টাকা একবারে ধামাকা প্রাইস। ওকে ভাই, ঢাকার বাইরে ভ্যাকুয়াম ক্লিনার পাঠানো যায় মানে আপনার নীলতি? পুরো বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। ওকে, আর যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি, নিউ সুপার মার্কেটে, এটা গলি নাম্বার 16, দোকান নাম্বার 369 আর 370, নিউ আজমির এন্টারপ্রাইজ। তো আজকের মতো আমরা এখান থেকে এখনই বিদায় নিয়ে নিচ্ছি। যারা এই নীলতিমি ভাইয়ের বাসায়, আমার বাসায় ভ্যাকুয়াম ক্লিনার নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করে নিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।